তো ফ্রেন্ডস, এটা হচ্ছে দীঘা যাওয়ার রাস্তা। এই মুহূর্তে নন্দকুমারের প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। তো ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই, যে কলকাতায় এখন টেম্পারেচার প্রচণ্ড হাই, বৃষ্টির বহু দিন ধরে দেখা নেই। আর এই মুহূর্তে দীঘার দিকে হচ্ছে, আর ওয়েদার দেখো, এখানে মেঘলা আকাশ হয়ে গেছে, মানে বৃষ্টি আসছে। তো যার জন্যই আমি এটা জাস্ট আমার প্রোফাইল থেকে একটা আপডেট দিচ্ছি। তো গেট রেডি ফর দ্য রেনি সিজন, ফার্স্ট ট্রেন। সো চলতে চলতে মোটামুটি বে অফ বেঙ্গলে চলে এসেছি, মানে হচ্ছে মন্দারমণির বিচে এখন। আর ওয়েদার তুমি দেখতেই পাচ্ছ, রোদ আকাশ নেই, মেঘ পুরো একদম মেঘে আচ্ছন্ন হয়ে গেছে আকাশ। যখন তখন বৃষ্টি হতে পারে, এবং বৃষ্টির কয়েক ড্রপ কিন্তু অলরেডি পড়েছে যখন আমরা আসছিলাম। তো যারা কলকাতা থাকো, নিশ্চয়ই থাকো, কিছুক্ষণের মধ্যেই না, কালকের মধ্যে হোপফুলি বৃষ্টি চলে আসবে, একদম গ্যারান্টি সহকারে। তো এখানকার ওয়েদারটা একদম ভেরি প্লিজেন্ট ওয়েদার এই মুহূর্তে। দেখতেই পাচ্ছ, কোনো আকাশে রোদ নেই, টেম্পারেচার ইজ ভেরি ডাউন, কোনো ঘামটাম হচ্ছে না। আর মন্দারমণিতে থাকলে হাওয়া তো এমনিতেই চলে। সমুদ্রের ধারে একটু গরমটা বেশি লাগে, বাট এখানে কিন্তু সেরকম একটা গরম লাগছে না, যেহেতু ওয়েদার একেবারে